মানুষের কানে মাত্র 6টি পেশি থাকে, তবে একটি বিড়ালের কানকে নিয়ন্ত্রণ করার জন্য 32টি পেশি রয়েছে। তাই তো বিড়াল নিজের কানকে 180 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। একটি বিড়াল তার পুরো জীবনকালে 70% সময় ঘুমিয়ে কাটায়। মানুষের শরীরে 206টি হাড় থাকে, তবে একটি বিড়ালের দেহে 230টি হাড় রয়েছে। মানুষের হার্টবিট মিনিটে 72 বার, তবে একটি বিড়ালের হার্টবিট মিনিটে 140 থেকে 220 বার হয়ে থাকে। চীনে প্রত্যেক বছর 40 লাখ বিড়ালের মাংস খাওয়া হয়।